আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল রনি এন্ড রনি ব্লগ। গাইস, আজকের ব্লগে আপনারা দেখতে পারবেন আজকে সারাদিন বৃষ্টি হয়েছে, আর বৃষ্টির কারণে আমি বাইরে যেতেই পারিনি। বৃষ্টি হওয়ার পরে আবার বিকালের দিকে এখন একটু মেঘলা মেঘলা ভাব, মনে করেছিলাম যে একটু বাইরে পানে যাব, কিন্তু কোথাও যেতে পারিনি। বাড়িতে ছিলাম, অনেক কিছু ভালো লেগেছে। আমি ডেইলি ব্লগ করার চেষ্টা করছি। এই দরজার যে পাল্লা পালিশ করার যে স্পিড বা গালা, এগুলো দেওয়ার পরে এক ধরনের একটা স্মেল পাওয়া যায়। ভাইয়ের কাজ শেষ, আমি চলে যাচ্ছে আবার কালকে মেঘ করেছে, দিয়া ডাকছে, আর এই জন্য আজকে একটু তাড়াতাড়ি চলে গেল। তাহলে এখনো অন্যদিন বিকাল 5টা পর্যন্ত কাজ করে। মনে করেছিলাম যে বাইরে নিয়ে যাব, কিন্তু কপাল খারাপ হলে যা হয়। তো বাইক এখানে আছে, এক বৃষ্টি আসবে, এই জন্য বাইরে আর যেতে পারবো না। তাহলে বাইরে গিয়ে একটু রাইড করতাম। অনেক জায়গায় নিয়ে গিয়েছি এদিক ওদিকে। তো মোটর ব্লগ এখনো করিনি। দুইটা বাইকেরই আওয়াজ আপনাদেরকে শুনিয়েছি। কোন বাইকটার আওয়াজ সবচেয়ে স্মুথ এবং ভালোভাবে শোনা গিয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটা এবং ফেসবুক পেজটা ফলো করবেন। মা বাবাকে ভালোবাসবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।